কি সিমেন্টস দিলেন এটাকে? এটা 100% জার্সি সিমেন্ট দিলাম। সিমেন্ট এবং ভিডিও দেখাবো। এই যে সিমেন্ট আছে, সিমেন্টটা দেখেন একদম 100 জার্সি। জার্সির জি। কি কোম্পানির এটা? এটা এসিআই কোম্পানি। এসিআই এর জার্সি সিমেন্ট দিলেন। আচ্ছা আচ্ছা দর্শক, এসিআই এর জার্সি সিমেন্টস দিলেন এটাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো চলে আসলাম আবারও সেই চিরচেনা নানা নাতি ডেইরি ফার্ম। জি ভাই। তো মাশাআল্লাহ কেমন যাচ্ছে দিনকাল? আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, আল্লাহর হাজার হাজার শুকরিয়া। ব্যবসা বাণিজ্য চলছে আলহামদুলিল্লাহ চলছে। আচ্ছা, কেনা বেচাটা কেমন হচ্ছে? কিনা বেচাটা ভালো, যে তো কালেকশনটা একটু কম পাচ্ছি। সবাই তো যারা গরু পুষে সার বাচ্চালি ব্যস্ত, তো তাই আমরা ধরেন জার্সি বাচ্চার ব্যবসা করি, একটু কালেকশনটা কম। যাই কিনছি ইনশাল্লাহ 3টা বাচ্চা বাগাবাড়ির আছে, একটা আপনি সিমেন্স দেওয়া আছে। আর কিছু আগে বলেছিলাম যে অল্প দিনে হিট আসবে, গোটা হিট আইছে, ডাক্তার সাহেব আইছে, আপনার হচ্ছে গা সিমেন্স দেওয়া হবে। ডাক্তার দর্শকের ভিডিও সিমেন্স দেওয়া দেখা দিলে ভালো হয়, তো ডাক্তার সাহেব আইছে, তো এই গোটাক সিমেন্স দিব। মোট আপনার গরু আছে হচ্ছে গা 3, 4, 5, 6, 7টা গরু আছে। একটা হলস্টাইন ফ্রিজিয়ান আমার বাড়ির বাচ্চা আছে, দর্শকের পছন্দ হলে নিবি। ভালো মাপের একটা বাচ্চা আছে পার্সেন্টের। আর এগুলি দর্শকের দেখান, দর্শক দেখিলি। আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো বাচ্চা দেখাবেন? তার এই মানে 7-8টার মতো। শুরু কত থেকে? শুরু 2টা ছোট বাচ্চা বাগাবাড়ি আছে আপনার 95,000 টাকা 2টা। আর এরকম লাখের উপরে আছে, লাখের নিচে আছে, বড় সব রেডি বড় বড় বাচ্চা। তো আচ্ছা আচ্ছা, এরকম তো আছে। গরুগুলো দেখাই। জি আছে। প্রথমেই পাশাপাশি 2টা বাচ্চা দেখতে হ্যাঁ, এই পাচ্ছিলাম। 2টা বাচ্চা ভাই বাগাবাড়ির। এটা হচ্ছে ব্ল্যাক জার্সি হবে, এটি বিস্কুট কালার হবে, পশম পড়তেছে। ঠিক আছে, এটা ব্ল্যাক জার্সি হবে। এই দেখেন মাথার খানে আলাও সেই পাতারের গরু। এই 2টা গরু বাগাবাড়ি। বয়সটা কেমন এটার? এই 7.5 মাস হতে পারে, পশম চেঞ্জ হচ্ছে কলগা। 7.5 মাস হতে হ্যাঁ, পারে। বাটগুলো দেখাই একটু। হ্যাঁ, বাটগুলো তো অবশ্যই দেখাতে দর্শক। এই দেন বাট সেই সুন্দর দর্শক বাটগুলো তো ভালো আসছে, সেই সুন্দর। হ্যাঁ ব্ল্যাক জার্সি তো, আর তো আপনার উলান কালোই হবে। ঠিক আছে। আর এটা আপনার কালারটা একটু চেঞ্জ হ্যাঁ হবে। চেঞ্জ হবে, কালার চেঞ্জ হচ্ছে। যেহেতু এই দুধের বিস্কুট পশমটা পড়তেছে। হ্যাঁ, পশম পড়তেছে। এটার বয়সটা কেমন? এই 10 হতে যাচ্ছে, এরকম আনুমানিক। কিনা জিনিস তো ভাইয়া সঠিক বয়স বলা না সম্ভব না, না। সঠিক হয় না, যেহেতু আনুমানিক 10 মাস। হ্যাঁ, আনুমানিক 10 মাস। বাটগুলো দেখাই একটু। হ্যাঁ, বাটগুলি দেখেন। এই দেখেন বাটগুলি সুন্দর আছে। ঠিক আছে, বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ 10 মাস বয়স বাচ্চাটার। সেই সুন্দর চামড়া পাতলা আছে। দর্শক মাজাটাও তো খুব ভালো। সেই সুন্দর মাদার গিরা ছাই দেন। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা, দর্শক দেখতে ললি পাচ্ছেন। মরা এল সাইজ, যে একটা সুন্দর গিটাবের গরু। জোড়া দামটা কত রাখছেন এটা? জোড়া ধরি 95। আর দরদাম কইলিলে সেখন আপনি দরদাম করতে পারবে না? জি জি, দরদাম তো করার সুযোগ আছেই। দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। মাশাআল্লাহ। তো এখানে আমরা প্রথম 2টা দেখলাম। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখাই। সিরিয়ালের পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম হ্যাঁ, ভাই বিগ আমরা। বডি জার্সি ভাই, একটা বিস্কুট কালার পারফেক্ট কালার একটা গরু। বড়সড় একটা জার্সি। হ্যাঁ। মাজাটা তো সেই। হ্যাঁ, রেডি গরু। মাথা সেই, মাথাও সেই ভাই। মাথা মাথাটা কালারটা কানের ভিতর অগত পশম, অনেক সুন্দর একটা গরু। মানে পারফেক্ট একটা। আশা করি দর্শকেরও পছন্দ হবে ইনশাল্লাহ। ললি চিকন পাতলা চামড়া। এই দেখেন চামড়ার ইয়ারা দেখেন, মানে এত চামড়া পাতলা। হ্যাঁ, বিস্কুট কালার গরু। বয়সটা কেমন এটার? বয়স রেডির দিকে 14-14.5 মাস। রেডি বাচ্চা। মোট কথা রেডি বাচ্চা। রেডি বাচ্চা, বড় বডির গরু। বাটগুলো দেখাই একটু। হ্যাঁ দেখাবো। এই যে মাথাটা একটু দর্শক ভালো করে দেয়, দর্শক চিনে যে মাথাটার যে বৈশিষ্ট্য, চোখের যে ডিপ গর্তটা, আর সিংহ মাশাআল্লাহ এত সুন্দর মানান সিং, ঝুটিও আছে মাঝখানে সুন্দর, মানে এ টু জেড। কানের ভিতর অগত পশম। সব গলি তো কথা কই না যে মানানসই যা আছে ইনশাল্লাহ সবই আছে। দেখাই একটু। উলানো সেই আছে, বাটও কলা বাট। ঠিক আছে, দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চামড়া সেই সুন্দর ঢিল। বাটগুলো তো খুব ভালো, সেই সুন্দর মোটা মোটা বাট। ঠিক আছে, মাশাআল্লাহ মাজাটাও খুব ভালো। দামটা কেমন রাখছেন এটার? 1,05,000 টাকা চা দাম ভাইয়া। 1,05,000 টাকা চা দাম। হ্যাঁ, 3 নাম্বার বাচ্চাটা। হ্যাঁ, একটা বিগ বডি গরু। দর্শক চিনে, বড় মাপের গাভী হবে। দর্শক চিনে। এই যারা আপনার যে গাইতে লাগেছিল, আমার এই গাইতে আনতে লাগে, যে ভাই লিজাতে লাগেও লাগতে পারে, যার এত চাম পাতলা। এই দেখেন, মানে সেই সুন্দর। দরদাম করা যাবে? দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গরুটা। জি। তো দর্শক চলুন 4 নাম্বার গরুটা দেখাই। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম এটা বাগাবাই থেকে ভাই আনা। যেটা বাগাবাই সেটা বাগাবাড়ি, যে গৃহস্থ ব্যাপার থেকে না সেটি ব্যাপারীর হাতে কই।
সিরিয়ালের 4 নাম্বার হ্যাঁ, এটা বাচ্চাটা। বাগাবাড়ি বাচ্চা সিমেজ দেওয়া হয়েছে 15 তারিখে। 15 তারিখে। হ্যাঁ, এটা বাগাবাড়ি বাচ্চা। দর্শক দেখুক যে এত সব সুন্দর, এই যে তাতে দর্শক 12-13 দিন হয়েছে বীজ হ্যাঁ দেওয়া। হ্যাঁ হ্যাঁ কাঠ আছে, কাঠ দেখা যায় মাজার যে বাগাবাড়ি বাচ্চা, এই যে মাজার আর গিরাপ যে করা বাচ্চা আছে ইনশাল্লাহ সবই 100-এর কাছাকাছি। 100 নাই তো বাংলাদেশে 100-র কথা বলা যাবে না, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাথাটা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সেই সুন্দর মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটুকের গিটাপ দেখেন, আর যে উলান বাটগুলি কত সুন্দর দেখেন, মানে দর্শক কয়টা বাটগুলো গরুরই দেখতে পাচ্ছেন। সেই সুন্দর উলান পালান আছে। এই দেখেন বাটগুলো ভালো আসছে। সেই সুন্দর বাট, সেই সুন্দর উলান, ঠিক আছে। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটা? এটা চা দাম ভাই 95,000 টাকা ভাইয়া। চা দাম 95,000 টাকা, দরদাম করা যাবে। সুযোগ আছে দরদাম করা। তো এটা দেখলাম সিরিয়ালের 4 নাম্বার গরুটা। তো দর্শক চলুন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। এর পরবর্তী 5 নাম্বার গরুটা। ভাইয়া যে এটাতে সিমেন্ট এটাকে দিলাম, তো বীজ দেওয়া হলো হ্যাঁ না? এটাকে বীজ দেওয়া হলো। যে এর আগে বলেছিলাম যে অল্প দিনে হিটে আসবি, কৃমিনাশক করেছি, লিভার টনিক, জিঙ্ক করার পরে। আর আপনার এই পাউডারটা খাওয়ালে ডাক্তার সাহেব বলেছে যে আপনার কনসেপ্টের আশা বেশি, কনসেপ্ট হবে এ কথা করার কারো ক্ষমতা নাই। এই আমিন পাউডার খালে আর পরীক্ষিত আছে, এটাকে এই গরুটা খাওয়াচ্ছি যে কোনো ভাই নিলে যেন তার ভাগ্যটা ভালো থাকে। এটা খাওয়ালে কি হয়? মানে কনসেপ্টের আশা বেশি। সিমেজের পরে আগে থেকে খাওয়াচ্ছি, হিটের আগে থেকে খাওয়াচ্ছি, হিটও দ্রুত আসে এবং হিট আসলে সিমেজ দিলে কৃমিনাশক করার পর খাওয়াতে হয় এবং সিমেজ দেওয়ার পর খাওয়ালে আশা থাকে বেশি, এজন্য এই গরু খাওয়াচ্ছি। জি ভাই, এসিআই কোম্পানি। এসিআই কোম্পানির। আচ্ছা, তার মানে এটা আজকে বীজ দেওয়া হলো? হ্যাঁ, আজকে বীজ দেওয়া হলো। একটা যে এই গরু সচরাচর ইউটিউবে 100টার ভিতরে একটা আসে না, ভুল হবি। মানে এরম ঝুটি মাথা, মুন্ডি মাথা, এত সুন্দর সব পাতলা চামড়া, সুন্দর বাটগুলো দেখায়। হ্যাঁ, বাটগুলি দেখান। হ্যাঁ, আয় দাঁড়া দাঁড়া দাঁড়া। দর্শক মাথাটা খুবই সুন্দর গরুটার। বাটগুলো আপনাদেরকে সেই দেখাবো। সুন্দর বাট, উলান গোলাপ ফুলের মতো দেখেন উলান। বাটগুলো ভালো আসছে, সেই সুন্দর। আর এত মানে লোক কই থাকে বুঝছেন, তো ডাক্তার আইছিলি। দামটা কেমন রাখছেন ভাই? দাম চা ভাই 1,05,000 টাকা। এটা তো বেচা কিনা কত, মহাভারত দাম চায় তো লাভ নাই। যে মানুষ অবশ্যই সমাজতর ভিতর থাকে যে ভাই লিবে ইনশাল্লাহ, আল্লাহ পাক জেল কারো ক্ষমতা নাই যে সিমেন্ট দিতে থাকবে, আল্লাহ জেল কবুল করে ইনশাল্লাহ থাকতে পারে, মালিকের ইচ্ছা। যে মাথাটুকের গিটাপ, যে একটা গরু, যে দর্শক চিনে গরু যে কোনটি ভালো কোনটি মন্দ, আমার আর অত কথা বলা লাগে না। আচ্ছা আচ্ছা, তো দর্শক চলুন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। আচ্ছা ভাই, পরবর্তী সিরিয়ালের 6 নাম্বার গরুটা দেখতে বিলাক পাচ্ছেন। জার্সি যোগী মন্ডি, শিং বড় হবে না, শিঙে জায়গা পরিষ্কার হয়েছে, রেডি হয়ে গেছে। ব্ল্যাক জার্সি যোগী মুন্ডি। হ্যাঁ, মানে আপনার শিং পশম পার হবে না, হলে এতদিন হয়তো যেহেতু গরু তো রেডি হয়ে গেছে, মন্ডি করলেও মানুষ বুঝতে পারবে না। তবে আমি তো দেখছি শিঙের জায়গা পরিষ্কার হয়েছে, তাহলে শিঙের জায়গা যে পরিষ্কার থাকে মন্ডি হয় না, যে পশম থাকে তাহলে মন্ডি হয়। বয়সটা কেমন এটা? বয়স 14.5 মাস, আমি রেডির দিকে। কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক এগুলি করা হয়েছে। কোনো ভাই নিলে, কোনো দাদা ভাই নিলে তার পাক পারে কারে গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন উলান টুক ঝুলঝুলি উলান, সব গরুর ইনশাআল্লাহ উলান পালান গুলো ভালো আসছে। হ্যাঁ, ভালো আসছে। হ্যাঁ, উলান পালান গুলো দর্শক ভালো আসছে মাশাআল্লাহ। দামটা কেমন এটা রাখছেন? চা দাম ভাই 82,000 টাকা। চা দাম 82,000 টাকা। একটা মানে বড় বডির গরু হয় ভাইয়া, যে বড় দরদাম বড় করে নিতে পারবে। হ্যাঁ, দরদামের সুযোগ আছে। বড় বডির বিলাক জার্সি হয় না, এই কোয়ালিটি হবে ইনশাআল্লাহ। ডবল গরু, সেই আপনি দেখেন চামড়াগুলি কত সুন্দর পাতলা, সব দিকে উলান পালান, চামড়া মাথা সবই ইনশাআল্লাহ ভালো আছে গরু করা সবগুলো। তো এটা দেখলাম সিরিয়ালের 6 নাম্বারটা। জি ভাই। তো দর্শক চলুন পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। আমার গাভীর বাচ্চা, দর্শকদের পছন্দ হ্যাঁ, হয়। এটা আপনার বাড়ির মানে বাচ্চা। আয় দর্শক দেখতে সেই পাচ্ছেন আপনারা সুন্দর। মাশাআল্লাহ। 8.5 মাস বয়স, গ্রোথ অনেক ভালো। হ্যাঁ, ওর মায়ের দুধও অনেক হয়তো, দুধ তো ভালো 14-15 কেজি দুধ হয়তো, দুধ খাওয়াইছি, আল্লাহ দিলে গোতও খুব সুন্দর হয়েছে। বাটগুলো দেখায়। হ্যাঁ, বাটগুলো সেই সুন্দর আছে, দেখেন এই দেখেন। দর্শক বাটগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাটগুলো ভালো আসছে, সেই সুন্দর। মাজাটা অনেক চওড়া, সেই চড়া মাজা। আর এই যে স্টেটটা দেখেন, এই যে মানে জাতের ভিতর ইনশাল্লাহ কান কোটি কোটি, নেঙু ছোট, সব দিক দিয়ে আল্লাহর রহমতে
দুধের গরম তো ফুর্তি মনে। হ্যাঁ দামটা কেমন রাখছেন এটার? ভাই এটা চা দাম 1,05,000 টাকা। চা দাম 1,05,000 হ্যাঁ। টাকা। ওর দর্শক দেখলে ইনশাল্লাহ আর মালাটুক দেখেই পছন্দ হবে যে কত গিটাবের গরু। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি ভাই, দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো আজকে তো এই পর্যন্ত ভাই এই রেখেছেন। পর্যন্ত শেষ ভাই। যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগটা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি খামার দর্শক চিনে আসে কুম সহগ আপনার ব্যাংকে বিকাশে টেকা দেয়, আমরা গরু পাঠাতি। জেলা আসে আপনি ঈশ্বরদী ট্রেনে আসলে ট্রেনে নামবি, বাসে আসলে ঈশ্বরদী নামা যাবে, এখন তো 20-30 টাকা ভাড়া লাগে এই অরণকুলা হাটের পাশে। আর পাবনার ওরা আসলে অরণকুলা হাটে যাতে সর্বপ্রথম খামার আমারে আল্লাহ এসে দেখে শুনে নিতে দেখে পারবে। শুনে নেওয়াই ভালো। আসে কম, আমরা পাঠা দিই আল্লাহর রহমতে সহি সালামতে পাঠা দেওয়ার পর্যন্ত দায়িত্ব আমারে। ব্যাংকে কিংবা বিকাশে টেকা দিতে আমরা গরু পাঠা দিই। ওখান গেলে গাড়ি কোনো ভাই আবার গাড়ি ভাড়া সহ দিয়ে দেয়, যেন ভাই মা বোনেরা আছে গরু নামাতে চলে আসে, যেহেতু আমার টেকা আপনার গাড়ি ভাড়া সহ পোষা দিয়ে দেয়, ব্যাংকে হোক বিকাশে হোক। আবার কোনো গরু যা গাড়ি ভাড়ালে আমার টেকা দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা। তো আশরাফুল ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু বাচ্চা দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।